শুনছো? বলুন। এই ব্লাউজের হুকটা একটু লাগিয়ে দাও না, আমার পিঠ পর্যন্ত হাত পৌঁছচ্ছে না। ব্লাউজটা ছোট হয়ে গেছে মনে হয়। ব্লাউজের হুক লাগাতে লাগাতে দীপ, যত দোষ ব্লাউজে, তাই না? নিজে মুটিয়ে চলেছে, সেদিকে নজর নেই। তোমার সাথে পাল্লা দিয়ে রাতে দুপুরে মাছ মাংস গিললে কি স্লিম ফিগার হবে? হ্যাঁ হ্যাঁ, এখন তো আমারই দোষ। যাকগে, আমার সবুজ জাঙ্গিয়াটা কোথায় রেখেছো? হ্যাঁ, তুমি রেডি হয়ে গেছো আর নিচে জাঙ্গিয়া পরনি? ছ্যা ছ্যা। দীপ একটু ক্যাবলার মতো হেসে। আসলে তুমি স্নান করে বাথরুম থেকে এমন ক্যাটওয়াক করে আসছিলে যে হিপনোটাইজ হয়ে জাঙ্গিয়া পরতে ভুলে গেছি। হে হে। যত সব ঢং। এই নাও তোমার জাঙ্গিয়া। হে হে, দাঁড়াও পরে আসি। দীপের স্ত্রী রক্তিমা, আর দীপ হলো রক্তিমার। আবার নতুন করে বলতে হবে নাকি? দুজনেই চাকরিরত মানুষ। রোজগার মতো তারা তৈরি হয়ে একসাথে বেরিয়ে নিজের নিজের কর্মক্ষেত্রে যায়, কিন্তু ফিরে আলাদা আলাদা। রক্তিমা স্কুল থেকে বেরিয়ে হাঁটা দেয় বাড়ির পথে। হঠাৎ সে তার আঁচলে টান অনুভব করে। রেগে মেগে ঘুরে এক চড় বসাতে যাবে, দেখে দীপ তার আঁচল ধরে দাঁড়িয়ে। কি তুমি? হ্যাঁ গো, আমি। এখনই থাপড়টা কানের গোড়ায় পড়লে কি হতো বলো তো? কি আর হতো, আমার গালে 5 আঙুলের দাগ বসতো, আর তুমি অনুশোচনার আগুনে পুড়তে। এই ধরনের অসভ্যতা আর করবে না বলে দিচ্ছি। আচ্ছা বউ আমার, সরি, এই কান ধরছি। আজ এখানে কেন? তাড়াতাড়ি ছুটি হয়েছে অফিস? না না, তাড়াতাড়ি ছুটি নিলাম, একটু প্রেম করব বলে। তা তোমার প্রেমিকা কোথায়? ইয়ার কি হচ্ছে? আর তোমার ন্যাকামি হচ্ছে? আবার ক্যাবলার মতো হাসি দিয়ে দীপ বলে। হে হে, না না, চলো না, চলো না একটু প্রেম করি। চলো না স্বর্ণ জয়ন্তী পার্ক থেকে একটু ঘুরে আসি। তুমি আর বড় হলে না, চলো। বড় না হয় তুমিই থাকো, আমি ছোট্টটিই থাকি। পার্কের বেঞ্চিতে হাতে হাত রেখে বসে আছে দীপ আর রক্তিমা। জানো রক্তিমা, আজ আমার মনে পড়ছিল খুব সেই দিনগুলো, যখন নিজে একজন নামী স্কুলের শিক্ষিকা হওয়া সত্ত্বেও আমার মতো একটা সম্পূর্ণ বেকার ছেলের হাত ধরে চলে এসেছিলে তুমি। আর কি কোনো উপায় ছিল দীপ? জীবনে অনেক জনকে পাওয়া যেত, কিন্তু তোমার মতো মনের মানুষকে কি পেতাম, যে আমার প্রতি অন্ধ হয়ে থাকবে, আমাকে রাঙিয়ে রাখবে? আর কোন খ্যাপাটা আমার অর্ধেক পৃথিবী হয়ে থাকতে পারবে? তাই নাকি? হ্যাঁ গো। আর আমি তো জানতাম যে তুমি একদিন ঠিকই নিজেকে প্রতিষ্ঠিত করে একটা ভালো পর্যায়ে নিয়ে যাবে। আর আমি কি পাগল যে এরকম মিষ্টি বরকে হাতছাড়া করব? হে হে, আমার শরম লাগে। তোমার আবার শরম? কই দেখি তো। আমার লজ্জা তোমার প্রেমের মতো ইনভিজিবল। কি? আমার প্রেম ইনভিজিবল? দেখাচ্ছি মজা। রক্তিমা দীপকে জড়িয়ে ধরে ঠোঁট ডুবিয়ে দিল তার ঠোঁটে। তাদের গভীর নিঃশ্বাসের সাথে পশ্চিম দিগন্তে সূর্যের লাল আভায় আরো রক্তিম হয়ে উঠল দীপ ও রক্তিমার প্রেম।